শীতকালে বা গরমকালে বা বর্ষাকালে আমাদের কিন্তু মারাত্মক ঠান্ডা লেগে যেতে পারে। ঘরোয়া কিছু পদ্ধতি আমরা করতে পারি। যেমন আমাদের ঘরে আদা থাকে, গোলমরিচ থাকে, লং, এলাচ, ছোটো এলাচ আর তার সাথে মধু। হ্যাঁ, খেয়াল রাখতে হবে যখন আমরা এই গুঁড়োটা বানাচ্ছি, এলাচটাকে আর লংটাকে আগুনে ভালো করে পুড়িয়ে নিতে হবে। আর গোলমরিচটাকে একটু কাঠকলায় যদি আমরা ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপরে সেটাকে আমরা একটু গুঁড়ো করে নিতে হবে। আদাটাকে ভালো করে খিসনি দিয়ে খিসে তার মধ্যে 1 চামচ মধু মিশিয়ে সেই গুঁড়ো করা পাউডারটা মিশিয়ে যদি আমরা খেতে পারি শীতকালে, তাহলে কিন্তু শীতকালে নয়, যে কোনো সময় ঠান্ডা লেগে গেলে, বুকের মধ্যে কফ জমে গেলে আমরা যদি এই পেস্টটা খেতে পারি, আমাদের কিন্তু কাশি থেকে তুরন্ত রেহাই পেতে পারি।